हेलो स्टूडेंट, वेलकम बैक माय यूट्यूब चैनल साइंस बीटा। तो प्रिय छात्र छात्री, आज के तुम्हारे संगे क्लास टेने मैथमेटिक्स एक नतून चैप्टार करो। से चैप्टार नाम कि देखे नाओ, चैप्टार हो विभिन्न घनवस्तु संक्रांत वास्तव समस्या। देखे नाओ, विभिन्न घनवस्तु संक्रांत वास्तव समस्या, अर्थात तुम्हारे आयत घन, लम्बवृत्ताकार चोंग, गोलक, लम्बवृत्त शंकु, यह समस्त मैंने प्रत्येक आलदा टपिक नहीं आलदा चैप्टार नहीं तुम्हारे अंक करिए, से टोटाल मिसिए ये चैप्टार अंकगुल आज मैंने एखे गोलको आंगो आंकु आगो सब आके। तो चैप्टार टोटाल डिटेल्स टोटाल जो उन्नीस कोषे देखे देखें, कोषे देखे उन्नीस पेज नम्बर 265 पेजट हलो एखे जो अंकगुल आज से अंक तुम्हारा समाधान कर देव। ओके, तो देखे ना प्रथम क्य अंक अंकटा कि आज कि एक नम्बर आनोर बाड़ सामने एक निरेट लोहार वस्तु आर नीचे अंश लम्बवृत्ताकार चोंग आकृतर और ऊपर अंश शंकु आकृतर। एर भूमितलर व्यसर दैर्घ्य 20 सेमी, चौंकृति अंशर उच्चता 2.8 मीटार और शंकु आकृति अंशर उच्चता 22 सेमी। एक घन सेमी लोहार ओजन 7.5 ग्राम हम लोहार स्तम्भर ओजन कत हो ता हिसाब कर लिखी। देखो अंक खूब सहज तो अंक समाधान शुरू करार आगे तुम्हारे एक रिक्वेस्ट आज, तुम्हारा जो नतून थको अवश्य चैनल सबसक्राइब कर और पास बेल आइकन प्रेस कर। द्वितीय चैनल एडवान कैरियर के अवश्य तुम्हारा सबसक्राइब कर और पास बेल आइकन प्रेस कर। चैने तुम्हारा नियमित विभिन्न स्कूल व कलेजे न्यूज़ देवा है, विभिन्न जॉब पर्पस न्यूज़ देवा है और विभिन्न गुरुत्वपूर्ण सरकारी जो विषयगुलो थे तरह न्यूज़ अपलोड करा। ओके, लिंक वीडियो डिस्क्रिप्शन दिया था। तो ये बोले दी कि देखे ना एक निरेट एक लोहार स्तम्भ आरलम ये एक स्तम्भ तर ऊपर बोलते कि चो आकृति ये दोटो अंश आटा और एर ऊपर आज माथार्ट आज कि शंकु आकृति कोश्चन टार आगे देखा जा की बोले कि जे जार नीचे अंश लम्बवृत्ताकार चोंग आकृतर और ऊपर अंश शंकु आकृतर मान ये शंकु ये टोटल शंकु आकृतर है। यहाँ दो भाग कर ला एटा बी दो अंश भाग कर लाल एर की गिभन आज देखो ना कि बोले आज कि भूमितलर व्यसर दैर्घ्य 20 सेमी। तेल एखान जो व्यस है एखान जो व्यस आई व्यस व्यस सब सेम है से कत आज 20 सेमी व्यास बोले 20 सेमी। चुआकृति अंश उच्चता 2.8 मीटार मैं यतटुकू 2.8 मीटार। ओके, ये एच वन धरती एच वन इक्वल टू 2.8 मीटार ये बोले दिए चुआकृति। नेक्स्ट बोले कत देखे ना शंकु आकृतर अंशर उच्चता 42 सेमी एखे शंकु आकृति आज एर उच्चता उच्चतर रैक्षिक उच्चता बला हो एच टू बोल 42 सेमी। ओके, ये बोले दीचे 42 सेमी। तरह कि देखे नाओ एक घन सेमी लोहार ओजन एर ओजन देखे नाओ तेल एखान उच्चता पे गे और व्यसार्ध व्यस पे गेस व्यसार्ध बेर करते हैं कि एक घन सेमिर लोहार ओजन दीजिए तेल लोहार स्तम्भटार ओजन कत हो बेर करते बोले तेल क्यों करब एर आयतन बेर करब एर आयतन बेर करब आयतन बेर टोटाल आयतन दोटो जोग करब जोग करार पर जोग करार पर प्रत्येक घन सेमी कत ओजन से गुण कर लेजन पे जाओ तेल ये स्टार्ट कर देखे ना तेल एक नम्बर लिखे ये प्रदत्त की देव देखे ना प्रदत्त स्तम्भटर व्यसार्ध आर इक्वल टू देखे ना आर इक्वल 20 सेमी तेल ये 20 सेमी तेल 20/2=10 सेमी तेल पे गल व्यसार्ध पे गल एबारे कि चौंकृति अंशर चौंकृति अंशर उच्चता एच वन इक्वल टू H1=2.8 मीटार तेल जेहेतु सेमी ते कन्वर्ट करते हैं तेल सेमी ते कल कत हो देखना 280 सेमी। ओके, ये पे गल। नेक्स्ट क्य करब जे शंकु आकृति अंशर उच्चता एच टू इक्वल टू कत आछे देखे नाओ 42 सेमी। ओके, ये बोले दिए अतएव चौंकृति
आकृति अंशेर आयतन आयतन वी ओन इक्वल टू पाई आर स्क्वायर एच ओके एटा पाई आर स्क्वायर एच और नेक्स्ट होच्छे कि शंकु आकृति शंकु पाई आर स्क्वायर एच ओन क्षेत्र शंकु आकृति अंशेर आयतन सेटा जे वी टू इक्वल टू वन थार्ड पाई आर स्क्वायर एच टू ओके पाई आर स्क्वायर एच टू ताहले एबार स्तम्भटार मोट आयतन कत हबे ताहले जेहेतु एर आयतनटा बोललाम आमि वी वन एटा जे वी वन एटा हच्छे तो आमि वी वनटा कोथा धरलाम एटाके वी वन धरलाम एर आयतन जे वी टू और एर आयतन जे वी वन ताहले टोटाल स्तम्भटार आयतन कत हबे दुटो जोगफल ताहले एखाने बोलबो कि अतएव स्तम्भटि आयतन अतएव लोहार लोहार बा नीरेट नीरेट लोहार स्तम्भेर आयतन v इक्वल टू वी वन प्लस वी टू तार मैंने बोलता रही कि तले बा v इक्वल टू वी वन कत आछे देखो ना पाई आर स्क्वायर एच वन प्लस पाई आर स्क्वायर वन थार्ड ओके वन थार्ड हबे एटा अवश्य एर चंगेर आयतन होच्छे कि वन थार्ड पाई आर स्क्वायर एच टू ताहले एखाने मानटा बसिए देबो ताहले बसाले कत हबे देखे नाओ এই অঙ্ক করার সময় ছবিটা অবশ্যই তোমাকে আঁকতে হবে ওকে ছবি না আঁকলে অঙ্কটা হবে না সেই জন্য ছবি অবশ্যই আগে পাশে তারপর অঙ্কগুলো ধীরে ধীরে যেভাবে করাচ্ছি সেভাবে তোমরা করবে তাহলে বা বলতে রেখি ভি ইকুয়াল টু পাই আর স্কোয়ার কমন নিলাম দুটোতে আছে দেখো পাই আর স্কোয়ার আছে কমন নিলাম তাহলে এইচ ওয়ান প্লাস ওয়ান থার্ড এইচ টু তাহলে ইকুয়াল টু বাইশে সাত ইন্টু আটটা কত ছিল দশ টেন ইন্টু টেন ইন্টু এইচ ওয়ানটা কত দেখো এইচ ওয়ানটা আছে ফর্টি টু ইন্টু এইচ টুটা তাহলে ওয়ান থার্ড প্লাস এখানে প্লাস আছে প্লাস ওয়ান থার্ড ইন্টু এইচ টু কত আছে দুশো আশি তাহলে এটা যদি লস করে কত আসবে দেখো তাহলে টোয়েন্টি টু ইন্টু টেন ইন্টু টেন বাই সেভেন ইন্টু এখানে তিন লসগ হবে তিন দুগুণে ছয় ওকে তিন দুগুণে ছয় তিন চারে বারো ওয়ান টোয়েন্টি সিক্স প্লাস টু এইট জিরো তাহলে এটাকে যোগ করলে কত হবে দেখো যদি এটাকে যোগ করা যায় তাহলে বলতে পারি কি ইকুয়াল টু টোয়েন্টি টু ইন্টু টেন ইন্টু টেন ডিভাইডেড বাই সেভেন ইন্টু তাহলে ছয় শেষের দিকে ছয় আছে আট নয় দশ দশের শূন্য হাতে থাকে এক ওকে দুই একে তিন একে চার দেখে না কত হচ্ছে তাহলে শূন্য ছয় ছয় বসলো আট আর দুই দশের শূন্য হাতে থাকে এক দুই একে তিন একে চার চারশো ছয় বাই তিন এত আসলো এত ঘন সেমি তাহলে আমরা যে স্তম্ভ ছিল এটা গুণ করবো না এখানে কাটাকুটি করবো না কারণ এখন লাস্ট আমরা কাটাকুটি করবো সেটা যেহেতু আমরা মানে আয়তন মানে ভরটা কত আছে সেটা বের করবো সেই জন্য গুণ করার পর সেটা শেষে আমরা কাটাকুটি করবো তাহলে এখানে কী করলাম এর আয়তন আলাদা করে বের করলাম এর আয়তন আলাদা করে বের করলাম টোটাল দুটো যোগ করে সমাধান করলাম যে টোটাল স্তম্ভটার আয়তন কত হলো যেখানে শঙ্কুটার আয়তন আর চুঙের আয়তন যোগ করে এতটা আসলো এত ঘন সেমি নেক্সট কী বলছি দেখানো এখানে বলেছি এক ঘনসেমি লোহার ওজন সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম হলে এক ঘনসেমি হচ্ছে এক ঘনসেমি লোহার ওজন সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম হলে তাহলে এর আয়তনটা এর কত ওজন হবে তাহলে স্তম্ভটির ওজন কত হবে তাহলে এখানে বলতে পারি কি তাহলে এখানে বলতে পারি আমরা যে এক ঘনসেমি লোহার ওজন সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম ওকে সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম হলে নিরেট স্তম্ভটির নিরেট লোহার স্তম্ভটির ওজন হবে আমি ডাব্লু দিলাম ডাব্লু ইকুয়াল টু তাহলে এক ঘনসেমির ওজন হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম তাহলে এত ঘনসেমির ওজন কত হবে গুণ করতে হবে সঙ্গে তাহলে টোয়েন্টি টু ইন্টু টেন ইন্টু টেন ডিভাইড বাই সেভেন ইন্টু ফোর জিরো সিক্স ডিভাইড বাই থ্রি ইন্টু
7.5 ओके তাহলে এখানে পয়েন্ট তুলে দাও এখানে 10 বসিয়ে দাও তাহলে এই শূন্য একটা কাটবে তিন দিয়ে কাটাকুটি করো তিন দিয়ে কাটাকুটি কত হয় দেখো 3 2 গুণে 6 7 3 5 এ 15 25 16 টা ওকে তাহলে দেখো এটা কাটাকুটি 7 দিয়ে কাটাকুটি যায় কি দেখো না 7 দিয়ে যদি আমরা ভাগ করে দেখি 7 দিয়ে 4 0 6 7 7 গুণে 6 7 কে 42 5 7 কে 35 5 দিয়ে 35 ওকে এটা আসছে তাহলে 5 দিয়ে কয় দাও 10 5 দাও 10 6 ওকে 7 8 से 56 7 8 से 56 56 তাহলে কত হচ্ছে 58 তে কাটাকুটি হবে 7 7 58 ওকে এখানে 58 এটাতে কাটাকুটি হবে দেখো না নিচে আর কিছু নেই তাহলে এগুলো উপরে গুণ করবে গুণ করলে কত আসে দেখো না গুণ করলে আমার উত্তরটা মিলে যাবে যেহেতু নিচে কিছু নেই আর কাটাকুটি যাবে না তাহলে উপরে কি পেলাম দেখো না তাহলে বা w = আমরা পেলাম 22 * 10 * আর কত আছে 58 ইনটু 25 ওকে 25 তাহলে দেখো না কত হবে এটা 10 টাইম রেখে দিন 10 গুণ করে দরকার নেই কারণ শেষে শুধু শূন্য বসে যাবে হয়ে যাবে তাহলে দেখো না আমি একটা কাজ করছি 58 আর 25 এটা গুণ করে দিচ্ছি এই গুণ করার পর এই 22 গুণ করলে হয়ে যাবে দেখো না তাহলে 58 25 তাহলে কত হচ্ছে দেখো না 5 8 40 শূন্য হতে গেছে 4 5 5 25 25 4 29 দেখো পাঁচ পাঁচে পঁচিশ পঁচিশ আর চারে উনত্রিশ হবে ইন্টু আট দুগুণে ষোলো ছয় হাতে কে এক পাঁচ দুগুণে দশ এগারো তাহলে কত পেলাম এখান থেকে দেখে নাও তাহলে এখানে পেলাম তাহলে ডিভাইডেড পাঁচ দুগুণ দশ দশ আট দুগুণে ষোলো ছয় হাতে এক পাঁচ দুগুণ দশ একে এগারো তাহলে শূন্য নয় ছয় পনেরো পাঁচ হাতে কে এক দু একে তিন চার এক তাহলে 1450 এতটা আসলো গুণ করে এটার সঙ্গে এটা গুণ করে তারপরে 22 আছে এর সঙ্গে 22 গুণ করে দাও তাহলে 22 গুণ করলে কত আসবে দেখো না তাহলে এখানে যদি 22 গুণ করো কত আসবে দেখো 200 5 গুণ 10 শূন্য থেকে 1 ওকে 5 গুণ 10 শূন্য হাতে থেকে 1 4 গুণ 8 একে 9 2 একে 2 ওকে ইনটু 200 5 গুণ 10 শূন্য থেকে 1 4 গুণ 8 একে 9 2 একে 2 একই আসবে 0 9 9 10 11 ওকে দেখো 9 9 10 11 2 একে 3 তাহলে কত আসলো দেখে নাও এখানে আসলো ডাব্লু বা ডাব্লু ইকুয়াল টু এখানে আসলো কি 319 দেখেন দুটো জিরো আর এখানে অলরেডি একটা জিরো আছে তাহলে জিরো এত গ্রাম তাহলে এটা কেজিতে কনভার্ট করলে 319 ইন্টু হাজার গ্রাম তার মানে হাজার গ্রাম মানে কী হয় এটা এক কেজি তার মানে বলতে পারি তাহলে বা ডাব্লু ইকুয়াল টু 319 কি কেজি ওকে তাহলে ডাব্লু ইকুয়াল টু কত আসবে এটা 319 কেজি তা দেখানে কীভাবে করলাম একটু ক্যালকুলেশন করতে একটু বড় হয়ে গেলো নাহলে অঙ্ক ঠিকই ছিল তাহলে এখানে দেখে না এরকম টাইপের অঙ্কই তোমাদের ঘুরিয়ে ফুরিয়ে পরীক্ষায় দেয় সেখানে শুধু একটা জেনেছো পরেরটা জানো না সেটাখানে সমস্যা হতে পারে সেই জন্য সিম্পল শুধু বেসিক ফর্মুলা যদি তোমার জানা থাকে খুব সহজেই এটা করতে পারবে কনসেপ্টটা তো ক্লিয়ার কনসেপ্ট আছে অঙ্কটা একটু বড় আছে কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার থাকে না এর আয়তন বের করবো এর আয়তন বের করবো বা চোঙের আয়তন বের করবো আলাদা করে আমরা চোঙের আয়তন ফর্মুলা জানি আর এখানে যে শঙ্কু বলছি শঙ্কুটার আয়তন বের করবো দুটো আয়তন যোগ করলি স্তম্ভ যে আছে স্তম্ভটার আয়তন পেয়ে গেলাম তাহলে ঘনসেমিতে সব কনভার্ট করতে কারণ কেজিটা ভরটা ঘনসেমিতে বলেছে এবার এক ঘনসেমির ওজন হচ্ছে 7.5 ঘন কেজি গ্রাম তা 7.5 গ্রাম হলে তাহলে এত ঘনসেমির কত আছে গুণ করে দেবো গুণ করলে ক্যালকুলেশন করলে আমার উত্তর মিলে যাবে চেষ্টা করো কাটাকুটি সব থেকে শেষের দিকে করা ওকে তো আসলে তুমি এটা বুঝতে পেরেছো তো নেক্সট দু নম্বর অঙ্কটা কী আছে দেখে নাও একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা 20 সেমি এবং তির্যক উচ্চতা 25 সেমি শঙ্কুটি সমান আয়তন বিশিষ্ট একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা 15 সেমি হলে চোঙটির ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য কত হবে লিখি খুব সুন্দর কোশ্চেন দিয়েছে দেখে নাও এটা কনসেপ্টটাকে ক্লিয়ার করো আগে ছবি এঁকে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করাবো তারপরে অঙ্ক তোমাদের সমাধান করে দেখাবো ওকে এই অঙ্ক যতটা করতে পারবে নিজে থেকে ততটাই ভালো এই অঙ্কগুলো যদি বুঝতে পারো তাহলে তোমার এর আগের চ্যাপ্টারগুলো শঙ্কু চোঙ গোলক এগুলো সবই তোমার তাহলে ভালোভাবে হয়েছে ওকে তাহলে কী বলে দেখেন একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু ওকে এরা শঙ্কু আছে
এটা এইচ, এটা এল, এটা হচ্ছে আর। তাহলে কি বলে দেখে নাও, একটি নিরেট লম্বিতা শঙ্কুর উচ্চতা 20 সেমি, তাহলে এই এইচ ইকল টু বলে দিচ্ছে কত, 20 সেমি। ওকে, তারপরে কি বলেছে দেখে নাও, এবং তির্যক উচ্চতা 25 সেমি, এল ইকল টু 25 সেমি। তারপরে কি বলেছে দেখে নাও, এল ইকল 25 সেমি, শঙ্কুটি সমান আয়তন বিশিষ্ট, শঙ্কুটির আয়তন যা হবে সে সমান আয়তন বিশিষ্ট একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা, একটি লম্ববৃত্তাকার চোঙ করা হয়েছে, লম্ববৃত্তাকার চোঙ আছে, লম্ববৃত্তাকার চোঙের কি বলেছে, এই লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা 15 সেমি, এর যে উচ্চতা হবে এটাকে যদি এইচ বলে, এটাকে এইচ ড্যাশ বলছি, এইচ ড্যাশ, সেটা হচ্ছে 15 সেমি। ওকে, 15 সেমি, এই লম্বিতার চোঙের উচ্চতা 15 সেমি, আয়তন অবশ্যই দুটো সমান, এর আয়তন আর এর আয়তন দুটো সমান বলেছে, একই আয়তন বিশিষ্ট 15 সেমি। তারপর বলছে কি হলে চোঙটির ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য কত হবে, লিখি, খুব সুন্দর কোশ্চেন দিয়ে দেখানো। তাহলে এখানে লিখব কি, ধরি ধরি চোঙটির ভূমিতলের ব্যাসার্ধ ব্যাসার্ধ 8 সেমি। ওকে, 8 সেমি, তাহলে অতএব তাহলে বলবো কি, প্রদত্ত প্রদত্ত তাহলে শঙ্কুটির উচ্চতা, শঙ্কুটির উচ্চতা এইচ হলাম, ওকে, শঙ্কুটির উচ্চতা এইচ ইকুয়াল টু 20 সেমি। যেহেতু আমার এখানে ব্যাসদ আয়তন বের করবো এই শঙ্কুর, তাহলে এর ব্যাসার্ধ জানতে হবে, তাহলে তির্যক উচ্চতা শঙ্কুর, তির্যক উচ্চতা উচ্চতা তির্যক উচ্চতা এল ইকুয়াল টু 25 সেমি। ওকে, অতএব শঙ্কুটির ব্যাসার্ধ, শঙ্কুটির ব্যাসার্ধ আর ইকুয়াল টু বলতে রুট অফ এল স্কোয়ার মাইনাস এইচ স্কোয়ার ইকুয়াল টু রুট অফ এল মাঝে 25 তার স্কোয়ার মাইনাস 20 তার স্কোয়ার, কত হবে এটা দেখে নাও, রুট অফ 25 25 625, এটা হচ্ছে 400, তাহলে কত হবে 4 5 6 225, 225। ওকে, তাহলে 225 কাজ কত স্কোয়ার হয়, 15, 15 স্কোয়ার করলে কত হয়, 225 ইকুয়াল টু 15 সেমি। তাহলে ব্যাসার্ধ এই যে চোঙ পেলাম, এর ব্যাসার্ধ কত পেলাম, 15 সেমি। ওকে, অতএব শঙ্কুটির আয়তন, অতএব শঙ্কুটির আয়তন এখানে আর ধরেছি, তো তাহলে এখানে একটা কাজ হয়, এটাকে আর ওয়ান ধরলাম, ওকে, এটাকে আর ওয়ান, যেহেতু এখানে আর বলে দিচ্ছি আর ওয়ান, তো শঙ্কুটির আয়তন তাহলে ভি ওয়ান বললাম, ভি ওয়ান ইকুয়াল টু 1/3 πr² h, ওকে, πr² h, এটাকে আমি 1 নম্বর দিলাম। এবার নেক্সট কী করবো, আমি চোঙটার চোঙের আয়তন বের করবো। ওকে, তাহলে এখানে লিখেছি চোঙের চোঙটির উচ্চতা 15 সেমি। ওকে, চোঙটির ব্যাসার্ধ ইকুয়াল টু 1 সেমি, অতএব লম্ববৃত্তাকার চোঙের আয়তন কত হবে, লম্ববৃত্তাকার চোঙের আয়তন ভি টু ধরলাম, ভি টু ইকুয়াল টু πr² এইচ ড্যাশ। ওকে, এইচ ড্যাশ, কারণ এখানে এইচটা ওখানে এইচটা আলাদা আছে, তাহলে এইচ ড্যাশ, এটা 2 নম্বর। এবার এখানে কোশ্চেনে বলা হয়েছে কি, যে নিরেট গোলকের নিরেট শঙ্কুর যে আয়তন হবে সেই সম আয়তন বিশিষ্ট চোঙ তৈরি করা হয়েছে, লম্বিতার চোঙ, তাহলে এর আয়তন সমান হবে। তাহলে বলতে পারি প্রশ্নানুসারে, ওকে, তাহলে বলতে পারি কি, প্রশ্নানুসারে
সেটা কি v1 ইকুয়াল টু v2 তাহলে বা v1 টা কত 1/3 পাই r স্কয়ার h ইকুয়াল টু v2 কত হচ্ছে পাই r1 স্কয়ার ওকে পাই r1 স্কয়ার h ড্যাশ তাহলে এখান থেকে কি বের করব r1 টা বের করব দেখুন তাহলে বা r1 স্কয়ার ইকুয়াল টু কত হবে দেখুন এই পাই দেখুন এখানে কেটে যাবে তাহলে r1 স্কয়ার ইকুয়াল টু বলতে পারি কি যে r স্কয়ার h পাই h ড্যাশ দেখুন 3h ড্যাশ 3 হবে নিচে r1 স্কয়ার ইকুয়াল টু r স্কয়ার h বাই 3 আর h ড্যাশ টা নিচে নাও তাহলে r স্কয়ার h বাই 3h ড্যাশ তাহলে r এর মান কত দেখুন আমরা r এর মান পেয়েছি 15 তাহলে 15 ইনটু h টা কত আছে দেখুন h টা আছে 20 ডিভাইডেড বাই 3 ইনটু h ড্যাশ টা কত আছে 15 তাহলে 15 কাটবে 3 5 15 তাহলে বা r1 স্কয়ার ইকুয়াল টু দেখুন না 5 গুণ 10 তাহলে 100 5 গুণ 100 100 তাহলে 100 পেলাম তাহলে বা এটাকে 100 মানে বলতে আর কি 10 স্কয়ার তাহলে r1 ইকুয়াল টু 10 সেমি তাহলে এখানে ভূমির ব্যাসার্ধ কত পেলাম 10 সেমি তাহলে ব্যাস কত হবে তাহলে অতএব লম্ববৃত্তাকার চোঙের ব্যাস ইকুয়াল টু 2r1 ইকুয়াল টু 2 ইন্টু 10 ইকুয়াল টু 20 সেমি তাহলে কত হবে সেটা 20 সেমি উত্তর হবে তাহলে এটা কনসেপ্ট আরেক ভালো করে বুঝে নাও একটা নিরেট লম্ববৃত্তাকার চোঙ আছে শঙ্কু আছে সেই শঙ্কুকে গলিয়ে বা সেই শঙ্কুর সম আয়তন বিশিষ্ট একটা চোঙ তৈরি করা হয়েছে লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হয়েছে ওকে শঙ্কুটার বলেছে কি উচ্চতা তির্যক উচ্চতা বলে দিয়েছে এই দুটো বলে দিয়ে থাকে সেখান থেকে আমি আর বের করলাম ব্যাসার্ধ কত আছে ব্যাসার্ধ বের করার পর এর আয়তন বের করব ওকে এর আয়তন বের করব নেক্সট কি এর যেহেতু ব্যাসার্ধ বলে দেয়নি ব্যাসটাই বের করতে হবে তাহলে ব্যাসার্ধকে আমি r1 ধরলাম এইচ ড্যাশটা বলে দেওয়া আছে তাহলে এর আয়তন বের করব এবার দেখে নাও এর আয়তন আর এর আয়তন সেম কারণ একে গলিয়ে এটা তৈরি করা যাবে বা সম আয়তন দুটো আছে দুটো আয়তন সমান হলে কি দুটোকে ভি ওয়ান ইকুয়াল ভি টু করবো দেখুন ভি ওয়ান ইকুয়াল ভি টু করেছি ভি ওয়ান ইকুয়াল ভি টু করে এখান থেকে আর ওয়ানটা বের করবো কারণ সবই দেওয়া আছে তাহলে ব্যাসার্ধ পেয়ে গেলাম তাহলে ব্যাসার্ধ পেয়ে গেলে ব্যাস পেয়ে দুই দিয়ে গুণ করলে সেটা আমার ব্যাস হয়ে যাবে ওকে তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো দেখুন যদি এই কনসেপ্টটা যদি তোমার ক্লিয়ার হয়ে থাকে অঙ্ক অত টাফ লাগবে না এই ব্যাপারটা যদি না বুঝতে পারো যে কী বের করতে আমাকে এমটা কী কোশ্চেনটাই ভালো করে বুঝে কোশ্চেনের মধ্যেই উত্তরটা আছে সেখানে কোশ্চেনের এমটাই কোশ্চেনে কী বলেছে সেটাকে একটা ফিগার করি ফিগার আউট করে ফিগারের মধ্যে দিয়ে বোঝার চেষ্টা করি তারপর সেটাকে অঙ্কের রূপ দিয়ে দেবো ওকে তাহলে এইভাবে করলে দেখবো অঙ্কগুলো তোমার টাফ লাগবে না তো নেক্সট 3 নম্বর অঙ্কটা কী আছে দেখে নাও 24 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার চোঙাকৃতি পাত্রে কিছু জল আছে 6 সেমি দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাস ও 4 সেমি উচ্চতা বিশিষ্ট 60টি নিরেট শঙ্কু আকৃতির লোহার টুকরো ওই জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে জলতলের উচ্চতা কতটা বৃদ্ধি পাবে হিসাব করে লিখি খুব সুন্দর কোশ্চেন দিয়েছে দেখে নাও তাহলে কীভাবে করবো দেখে নাও এটা এই অঙ্কটারও ছবি আঁকতে হবে প্রথমে এখানে একটা চোঙ আছে আমার একটু বড় করে আঁকি চোঙ আছে এতে কিছু জল আছে কি বলেছে দেখে নাও কোশ্চেনটা আরেকবার বলছি 24 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার চোঙ আছে তাহলে এর ব্যাসটা বলে দিয়েছে এর ব্যাসের দৈর্ঘ্য কত বলে দিয়েছে সেটা হচ্ছে 24 সেমি তাহলে ব্যাসার্ধটা কত হবে তাহলে ব্যাসার্ধটা যদি আমি আর বলি তাহলে আর ইকুয়াল টু কত বলেছে হবে 12 সেমি ওকে তাহলে এই চোঙের আমি ব্যাস পেয়ে গেছি বা ব্যাসার্ধ পেয়ে গেছি তারপরে কী বলেছে ওতে কি জল আছে 6 সেমি দৈর্ঘ্যের একটা শঙ্কু আছে ওকে একটা শঙ্কু আছে ওকে শঙ্কুটা কী বলেছে কি 6 সেমি দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাস এর ব্যাসটা কত বলেছে 6 সেমি 6 সেমি ব্যাস আর কী বলেছে 6 সেমি ব্যাস তারপরে কি 4 সেমি উচ্চতা এর উচ্চতা বলে দিয়েছে কত 4 সেমি এটা হচ্ছে 4 সেমি তাহলে 6 সেমি ব্যাস বিশিষ্ট এবং 4 সেমি উচ্চতা বিশিষ্ট শঙ্কুকে
এই শঙ্কু 60টি এরকম কত আছে 60টি শঙ্কুকে এই এর ভিতর চোঙের ভিতর ঢোকানো হয়েছে তাহলে একে যদি এখন এর ভিতর ফেলা হয় তাহলে কি জলতল বাড়বে তাহলে একে কি হয়েছে একেতে ফেলে দেওয়া হয়েছে ওকে এরকম শঙ্কু আছে এর মধ্যে তাহলে যখনই এরকম 60টি টোটাল 60টি টোটাল 60টি শঙ্কুকে এই এর চোঙের ভিতরে ঢোকানো হয়েছে তাহলে ঢোঙালে কি হবে এই জলতল উপরে পড়বে কতর পরিমাণ জলতল উপরে উঠবে টোটাল 60টি শঙ্কুর যে আয়তন সেই আয়তন পরিমাণ ধরলাম এখানে এখানে আগে এতটুকু ধরলাম ছিল এখানে ধরলাম এতটুকু পরিমাণ বেড়েছে আমি এখানে নালে এই কালার দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে এতটুকু পরিমাণ বেড়েছে এর উচ্চতা হচ্ছে ধরলাম এইচ তাহলে এখানে যে আয়তন বৃদ্ধি পেয়েছে জলে জলতল যে উপরে উঠেছে কতটুকু উপরে উঠেছে এই এইচ উচ্চতা পর্যন্ত উঠেছে এই 60টি শঙ্কুতে ফেলার ফলে হয়েছে এখানে কি বলেছে কি জলতলের উচ্চতা কত কতটা বৃদ্ধি পাবে হিসাব করে লিখি তাহলে বলতে পারবো যে যতটুকু জল ভালো করে বুঝে নাও আমি 60টি শঙ্কুতে ফেলেছি ফেলার ফলে এখানে জলতল উঠেছে তাহলে জলতলের যতটুকু জলতল উঠবে তার আয়তন কতটা হবে 60টি শঙ্কুর আয়তনের সমান হবে তাহলে এই জলের আয়তনটা এখানে যে জলের আয়তনটা পাবো সেটাকে আমি ধরলাম কি ভি ওয়ান ওকে আর এখানে শঙ্কুটা এই 60টি শঙ্কু যেটা আয়তন পাবো সেটা হচ্ছে কি ভি টু তাহলে এই ভি টু আর এই ভি ওয়ান দুটো ইকুয়াল হবে এর আগে যেমন বলছিলাম কারণ এই জলতল যে উপরে উঠেছে সেটা কেন উঠেছে 60টি শঙ্কু ফেলেছি বলেতে তা 60টি শঙ্কু ফেলার পর 60টি শঙ্কুর যে আয়তন হবে সেই আয়তন যতটুকু জলতল উপরে বৃদ্ধি পেয়েছে উঠেছে তার আয়তনের সাথে সমান হবে তাহলে ভি ওয়ান ইকুয়াল টু ভি টু হবে তাহলে দেখে নাও এই অঙ্কটা এবার দেখে নাও এইটা হচ্ছে কনসেপ্ট মেন এবার অঙ্কটা কী হচ্ছে দেখে নাও তাহলে যেহেতু উচ্চতা বলে দেয়নি উচ্চতাই বের করতে বলেছে তাহলে এটা ধরে নেব তাহলে তিন নম্বর প্রবলেম ধরি 60টি শঙ্কু চোঙেতে ফেলার পর জলতল বৃদ্ধি পায় এইচ ওকে এইচ সেমি ধরলাম এইচ সেমি এই সেমি পর্যন্ত বৃদ্ধি পায় তাহলে এখান থেকে আবার কী কী লেখা দেওয়া আছে বলবো লিখবো এখানে তাহলে বলি প্রদত্ত প্রদত্ত চোঙের ব্যাসার্ধ ক্যাপিটাল আর চোঙের ব্যাসার্ধ ক্যাপিটাল আর ইকুয়াল দেখানো এখানে 12 সেমি ওকে চোঙের উচ্চতা ইকুয়াল টু এইচ ওকে এইচ সেমি একটা কাজ করে এটাকেও আমি ক্যাপিটাল এইচ ধরে নিচ্ছি তাহলে সুবিধা হবে ক্যাপিটাল এইচ এটা হচ্ছে আমার ক্যাপিটাল এইচ কারণ এটাকে আমি স্মল এইচ ধরবে শঙ্কুর শঙ্কুর ব্যাসার্ধ স্মল আর ইকুয়াল টু কত বলছে দেখানো ব্যাসার্ধ বলছে কত ব্যাসটা বলেছে কত দেখানো ব্যাস বলছে 6 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিষ্ট তাই তো 6 সেমি তো 6/2 ইকুয়াল টু 3 সেমি তাহলে শঙ্কুটার ব্যাস হচ্ছে কত ব্যাসার্ধ হচ্ছে 3 সেমি শঙ্কুর উচ্চতা সেটাকে এই ধরলাম এইচ ইকুয়াল দেখানো 4 সেমি 4 সেমি ওকে তাহলে এটা পেয়ে গেলাম তাহলে দেখলাম শঙ্কুর উচ্চতা শঙ্কুর ব্যাসার্ধ চোঙের ব্যাসার্ধ সব পেয়ে গেলাম উচ্চতাটা ধরে নিচ্ছি আমরা তাহলে এখানে লিখতে পারি তাহলে অতএব এটা একটু মুছে দিচ্ছি এখানটায় অতএব চোঙাকৃতি কৃতি পাত্রে অপসারিত সারিত জলের আয়তন ভি ওয়ান ইকুয়াল টু পাই আর স্কোয়ার ক্যাপিটাল এইচ এটাকে 1 নম্বর দিলাম কারণ এর উচ্চতা আমি ক্যাপিটাল এইচ হচ্ছি আর ব্যাসার্ধটাকে ক্যাপিটাল আর হচ্ছে একটি শঙ্কুর আয়তন
ओके एक शंकुर आयतन भि इक्वल टू धरल वन थार्ड पाई आर स्क्वायर एच षाटी शंकुर आयतन भि टू इक्वल टू सिक्सटी इंटू वन थार्ड पाई आर स्क्वायर एच तीन दुगुण छय टोटी टोटी पाई आर स्क्वायर एच दो नम्बर এবার দেখো না কি বললাম কোশ্চেনটা কি ছিল যে ষাটটি টোটাল মানে শঙ্কুকে ওই জলের পাত্রে চৌকির পাত্রে নিমজ্জিত করা হয়েছে তারপরে জলটা অপসারিত হয়েছে তাহলে অপসারিত জলের আয়তন যেই পরিমাণ জলটা অপসারিত হবে ওই শঙ্কুগুলোর দ্বারা তার আয়তন আর শঙ্কুর আয়তন সমান হবে তাহলে বলতে পারি শর্তানুসারে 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 বলতে পারি কি ভি ওয়ান ইকুয়াল টু ভি টু অপসারিত জলের আয়তন আর ষাটটি শঙ্কুর আয়তন তাহলে ভি ওয়ানটা কত আছে পাই আর স্কোয়ার এইচ ইকুয়াল টু ভি টুটা কত আছে টোয়েন্টি পাই আর স্কোয়ার এইচ তাহলে এই মানগুলো বসাবো আমি তাহলে দেখো না তাহলে বা ক্যাপিটাল এইচ ইকুয়াল টু টোয়েন্টি পাই আর স্কোয়ার এইচ বাই পাই ক্যাপ পাই ক্যাপিটাল আর স্কোয়ার তাহলে এই পাই কাটবে তাহলে বা ক্যাপিটাল এইচ ইকুয়াল টু টোয়েন্টি ইন্টু স্মল আরের মান কত শঙ্কুর হচ্ছে ব্যাসার্ধ কত তিন থ্রি ইন্টু থ্রি উচ্চতা কত চার ডিভাইডেড বাই নিচে কি কত আছে দেখে না আরের মান কত আছে এটা বারো হবে তাহলে এটা হচ্ছে বারো 12 × 12 3 4 12 3 4 12 4 4 কাটলো 4 5 20 5 তাহলে বা h ইকুয়াল টু 5 সেমি তার মানে যেই পরিমাণ জল অপসারিত হবে বা উপর দিকে বৃদ্ধি পাবে যেই পরিমাণ জল উপর দিকে উঠবে তার দৈর্ঘ্যটা কত হবে বা তার উচ্চতাটা কতটা হবে সেটা হচ্ছে 5 সেমি টোটাল চোঙেতে তাহলে এই চোঙটাই যে জল আছে ধরো এতটুকু জল আছে তাতে যদি শঙ্কু এতে যদি শঙ্কু নিমজ্জিত করা হয় তাহলে এর উচ্চতাটা বেড়ে যাবে কত বাড়বে পাঁচ সেমি পর্যন্ত বেড়ে যাবে ব্যাস এটাই হবে উত্তর ওকে তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো তাহলে আজকে ভিডিও এতটুকুই আজকে যে তিনটা অঙ্কগুলো করালাম সেগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং খুব কনসেপচুয়াল ছিল এবং সেগুলো বুঝতে পারলে কি না সেটা তোমরা কমেন্টে বলবে যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দেবে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে এবং আমার দ্বিতীয় চ্যানেল এডুয়ান ক্যারিয়ারকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আর বন্ধুর সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে তো দেখাবে নেক্সট ভিডিওয় হ্যাভ এ নাইস ডে